হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? তো বিনোদ বাইকে তোমাদের স্বাগতম। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সে ভিডিওটা হলো ইয়ামাহা অ্যান্টিসার বাইক। তো ইয়ামাহা অ্যান্টিসার বাইকটা ইঞ্জিনে প্রবলেম, তো ইঞ্জিনে আওয়াজ করছে। তবে শোনা যাক। লাইক শেয়ার কমেন্ট করবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তো এই যে আওয়াজটা হচ্ছে সেই আওয়াজটা তোমাদেরকে মেরে দেখাবো। তোমরা হয়তো ভাবছো যে ক্র্যাঙ্কের আওয়াজ কি, এখন ক্যাম্পের আওয়াজ কি, বিয়ারিংয়ের আওয়াজ। হ্যাঁ, কিসে আওয়াজটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে পিস্টনটা দেখতে পাচ্ছ, এই যে পিস্টনটা দাগ হয়ে গেছে। হ্যাঁ, তো এই পিস্টনটাই আওয়াজ হচ্ছে আর কাট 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 করে। হ্যাঁ, তো এই পিস্টনটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে সব আওয়াজ সুন্দর হয়ে যাবে। ঠিক আছে, তো এদিকেও দেখতে পাচ্ছ, এই দেখো। হ্যাঁ, তো এই পিস্টনটারই প্রবলেম, তাছাড়া সব ঠিক আছে। এই দেখো, পিস্টনটা ভেঙে ভেঙে গেছে, দেখো, এই দেখো, বুঝতে পারছো? তো এই পিস্টনটারই প্রবলেম। হেডের যে গাইড আছে সেটা চেক করব এবং তোমাদেরকে দেখাবো যে গাইড কিভাবে চেক করতে ভাল্বগুলা হয়। বসে গেছে, তো এখন গাইড ঠিক আছে কিনা কি আছে চেক করবো। ঠিক আছে, ওই পিস্টনটা তো বাদ হয়ে গেছে। হ্যাঁ, সিলিন্ডারও দাগ হয়ে গেছে। তো হেডটা খোলা যাক, হেডের যে ভাল্বগুলা আছে, হ্যাঁ, লকার টকার গলা আছে, সেই লকার টকার গলা খোলা যাক। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই যে ভাল্বগুলা আছে সে ভাল্বগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই ভাল্বটা নষ্ট হয়ে গেছে। তো এই যে আউট ভাল্বটা, যেটা আউট ভাল্ব, সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এবার তোমাদেরকে চেক করতে হবে যে এটা যে গাইডটা আছে, তো গাইডটা তোমরা বন্ধুরা কিভাবে চেক করবা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, যে এই যে দেখতে পাচ্ছ যে এখানে একটা আঙুল দিতে হবে, এইভাবে দিয়ে এরকম করে ধরতে হবে, দিয়ে এইভাবে টানতে হবে। তো দেখো বন্ধুরা, কোনো আওয়াজ কিচ্ছু নাই। তো তার মানে এই গাইডটা বাদ আছে। হ্যাঁ, আবার দেখো দেখো ফ্রি প্লে কত, এই দেখো। হ্যাঁ, এই যে ফ্রি প্লেটা অনেকটা। তারপরে এই যে এটা দেখো, এটা চেক করছি এবার। এই দেখো বন্ধুরা, আওয়াজটা শুনতে পেয়েছো? তো এই যে আওয়াজটা করছে তার মানে কি গাইডটা ঠিক আছে। ঠিক আছে, তো ইনট্যাক্ট গাইডটা ঠিক আছে, আর যেটা আউট গাইড
সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো আশা করি বোঝা গেল। ভিডিওটা এ পর্যন্তই। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, পার্ট 2 কমপ্লিট তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখবে।